কি ভাবছেন আমি নর্মাল কিবোর্ড ইউজ করতেছি কিন্তু আওয়াজ হচ্ছে মেকানিক্যাল কিবোর্ডের? এটা কিভাবে করতে হয়, কিভাবে আপনি যে কোনো ল্যাপটপের কিবোর্ড হোক অথবা কম্পিউটারের যে কোনো নর্মাল কিবোর্ড দিয়ে আপনি মেকানিক্যাল কিবোর্ডের মতো আপনি আওয়াজ আসবে বা সাউন্ড আসবে, সাউন্ড ইফেক্ট করবে, এটা কিভাবে করতে হয় সেটা সঠিক নিয়মটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাব আমরা সরাসরি google.com-এ। গুগল থেকে আমরা সার্চ করব MECH মেক ভাইবস VIBES। মেক ভাইবস থেকে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা একটু ইনস্টল করে নিচে যাব। আমরা মূলত এই ওয়েবসাইটটাতে আমরা একটা ক্লিক করব। যখন আমরা এখান থেকে ক্লিক করব দেখবেন তখন আমরা সরাসরি আমাদেরকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবে। তারপরে আমরা এখান থেকে একটু ইনস্টল করে নিচে আসব। নিচে আসার পরে দেখেন এখানে হাউ টু গেট স্টার্ট, এখান থেকে দেখেন একটা অপশন আছে ডাউনলোড দি অ্যাপস ফ্রম দি। আপনারা জাস্ট এখানে একটা রিলিজ পেজ এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে যখনই আপনারা ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাসেটস থেকে আপনারা দেখবেন EXE মানে আপনার মেক ভাইমস ডট সেট আপ 2.3.4.EXE, এটাকে আপনারা ক্লিক করে সরাসরি এটার 61 MB যে ফাইলটা আছে এই ফাইলটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আমাদের মেক ভাইমস সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ওপেন করব। ফার্স্ট এটার আমি ফোল্ডারে গিয়ে যখন এই মেক ভাইমস সফটওয়্যারটিকে আমি ডাবল ক্লিক প্রেস করে এটাকে যখন ওপেন করার জন্য ইনস্টল করতেছি, দেখেন আমার সামনে এটির একটা অপশন আসছে, আমি এটাকে ইনস্টল করতে হবে, যার জন্য আমি অনলি ফর মি এখান থেকে আমি এটাকে নেক্সট করে দিচ্ছি, মানে এটাকে ইনস্টল করার জন্য। তারপর নেক্সট করে দিচ্ছি। আমার এটা মেক ভাইমসটা ইনস্টল হচ্ছে। এটা ইনস্টল হওয়ার পরে আমার এখানে লেখা আছে ফিনিশটা লেখার পরে দেখেন আমরা যখন ফিনিশে যখন ক্লিক করতেছি তারপরে দেখেন কিছুক্ষণের মধ্যেই আমার সামনে স্ক্রিনে মেক ভাইমসের একটি সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এই দেখেন আমার সামনে মেক ভাইমস সফটওয়্যারটি ওপেন হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা ফার্স্টে এই তীরটাতে ক্লিক করে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে থেকে আমরা চয়েস করব ব্লু মাইনাস পিবিটি। এই জিনিসটাকে আমরা এখান থেকে ক্লিক করে নেব। তারপরে যে ভলিউম সাউন্ড আছে আপনি চাইলে পরে সাউন্ড কম বেশি আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন বা 100% রাখতে পারেন। সাপোজ আমি 100% রাখলাম। রেখে যদি একটি নোট ফাইল ওপেন করে আপনাদের সামনে দেখাই, দেখেন আমি এখন তার মানে যে কোনো কিবোর্ড দিয়ে আমি ব্যবহার করলে পরে সেটি সাউন্ডটা হবে মেকানিক্যাল কিবোর্ডের মতো। সো আমার মিশন সাকসেসফুল।